বন্ধুরা, প্রেসার চেক, তারপরে ভ্যাকুম, এখন গ্যাস চার্জ করা শুরু হয়ে গেছে। গ্যাস চার্জ করা হলে ঠান্ডা হলেই ওকে। তো যাই হোক, এটা ফ্রিজের গ্যাস চার্জ চলছে, চার্জিং করা হচ্ছে। এটা হলো 600 নম্বর গ্যাস। এই যে দেখেন, এটা ভিজা, গ্যাস চার্জ হচ্ছে। চার্জিং কমপ্লিট হয়ে গেলে ওকে। ধন্যবাদ সবাইকে।